আমার তো ভাগ্যটাই খারাপ। আরে আরে নদী থেকে ওটা কি ভেসে উঠতেছে? আরে আমি হলাম জলপরি। বলো তোমার কি ইচ্ছা, আমি তোমার সব ইচ্ছাকে পূরণ করব। আচ্ছা তাহলে তুমি আমাকে একটা জাদুই জিনিস দাও। আচ্ছা এখনই দিতেছি। হিরিং বিরিং তিরিং চা, হে জাদুর চুড়ি তুই ওর হাতে যা। আরে আমার হাতের মধ্যে চুড়ি কিভাবে আসলো? আরে এই চুড়ি দিয়েই বা কি হবে? জলপরি আজকে তোমাকে এই পাথর দিয়ে ঢিল মারবো। আরে দাঁড়াও দাঁড়াও, তোমার হাতের পাথরটিকে একবার দেখো। আরে ওয়াও, এই পাথরটি তো সোনার হয়ে গেল। আরে তুমি এই চুড়িতে হাতের মধ্যে পড়ে যে জিনিসকে টাচ করবে সেটা সোনা হয়ে যাবে। বন্ধুরা, তার আগে আপনি যদি এই ছবিটিকে একটু সম্মান করে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি এক না দুইটা অবশ্যই কমেন্টে জানাবেন।